আমাদের এই পৃথিবীতে নানা ধরনের পাখি রয়েছে। তাদের বাসাও নানান ধরনের হয়ে থাকে। পাখিরা নিজেদের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করতে নিজেদের মতো করে তাদের ঘর বানিয়ে থাকে। আজকে আমরা কিছু বিশেষ পাখির বানানো বাসা নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। পাফিন বার্ড, এই পাখিগুলো অক প্রজাতির একটি পাখি গোষ্ঠীর অন্তর্ভুক্ত। এদের প্রজননকালে অতি উজ্জ্বল ঠোঁট দেখতে মেলে। এদের মূলত আটলান্টিক মহাসাগরের আশেপাশে দেখতে পাওয়া যায়। এরা সাধারণত মানুষের মতো একত্রে বাসা বানিয়ে থাকে। এদের এক একটি কলোনিতে 40,000 থেকে 50,000 পাখি বসবাস করে থাকে। পাখিরা সাধারণত গাছেই বাসা বানিয়ে থাকে, কিন্তু পাফিন বার্ড বাসা বানায় মাটিতে। গ্রীষ্মকাল শেষ হতে না হতেই শীতকালের জন্য এরা বাসা বানাতে শুরু করে। প্রত্যেকটি পাখির মাটি খুঁড়ে বাসা বানাতে 15 থেকে 20 দিন সময় লাগে। এরা এদের বাসাগুলোতে নানা নরম জিনিস দিয়ে সাজিয়ে আরামদায়ক ও সুন্দর করে থাকে। মন্টেজুমা ওরেবেন্ডুলা, এ সকল পাখিগুলোর গায়ের রং সাধারণত আংশিক উজ্জ্বল হলুদ হয়, আর আকারের দিক দিয়ে পুরুষরা মহিলাদের চেয়ে বড় হয়ে থাকে। এদেরকে মেক্সিকো ও পানামাতে দেখতে পাওয়া যায়। সেখানে তারা গাছের একদম সরু সরু ডালে বাসা বানিয়ে থাকে। এদের বাসার আকার 6 ফুট হয়ে থাকে। এরাও কলোনির মতো বাসা বানিয়ে বসবাস করে। একটি গাছে 30 থেকে 40টি পাখির বাসা দেখতে পাওয়া যায়। একটি মহিলা পাখির বাসা বানাতে 9 থেকে 11 দিন সময় লাগে। যদি এদের বানানো বাসা পুরুষ পাখির পছন্দ না হয়, তাহলে এরা বাসা ভেঙে আবার নতুন বাসা তৈরি করে। অন্য প্রজাতির পাখিদের মধ্যে পুরুষ পাখিরা বাসা বানায়, আর ওরেপেন্ডুলা পাখিদের ক্ষেত্রে এটি বিপরীত হতে দেখা যায়। এই প্রেক্ষিতে এদের জীবনযাত্রা আলাদা হয়ে থাকে। বুস্টিড বার্ড, এই পাখিগুলো বাবুই পাখির মতো ছোট ছোট হয়ে থাকে। এরা অস্ট্রেলিয়ায় যে সকল পাখি শীতকালে বাসা বানিয়ে থাকে তাদের মধ্যে একটি। এরা গাছের ডালে ছোট ছোট পাতা, প্লাস্টিকের টুকরো ও মাকড়সার জাল দিয়ে বাসা বানায়। এদের বাসাগুলো আকারে লম্বা হয়। এরা এমনভাবে বাসা বানায় যে দূর থেকে দেখে এগুলোকে পাখির বাসা বলে মনে হয় না। এদের যাতায়াতের জন্য বাসার উপর দিকে একটি ছিদ্র থাকে, যার সাহায্যে এরা বাসায় আসা যাওয়া করে। হামিংবার্ড, পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম হামিংবার্ড। এরা মাটি থেকে 3 থেকে 7 ফুট উচ্চতায় বাসা বানিয়ে থাকে। এদের বাসাগুলো ছোট একটি কাপের মতো হয়ে থাকে। এই বাসাকে তারা অনেক কষ্ট এবং যত্ন সহকারে বানায়। তারা বাসা বানাতে রেশম, মাকড়সার জাল ও নানা দ্রব্য সামগ্রী ব্যবহার করে থাকে। বাসা বানাতে এদের 5 থেকে 7 দিন সময় লাগে। বাসা বানানো সম্পন্ন হলে এরা তাদের বাসাকে বিভিন্ন ঘাস ও লতাপাতা দিয়ে সাজিয়ে থাকে। এরা অনেক পরিকল্পনা করে বাসা বানায়। তাদের বাসাগুলো খুব নরম এবং ইলাস্ট্রেট হয়ে থাকে, যার ফলে এদের বাচ্চাগুলো যত বড়ই হোক না কেন বাসার সাথে সাথে খাপ খাইয়ে নিতে পারে। ব্ল্যাক কাইট, ইউরোপের অনেকগুলো প্রজাতির পাখির মধ্যে ব্ল্যাক কাইট বার্ড অন্যতম, যারা প্লাস্টিক জাতীয় খড়কুটো দিয়ে বাসা বানায়। এদের বাসাগুলো অনেক উঁচুতে হয়ে থাকে। এরা মানুষের মতো পরিকল্পনা করেই বাসা বানায়। গবেষকরা বলেছেন এরা যাতে ডিম ছড়িয়ে রাখতে পারে, এজন্যে এভাবে বড় করে বাসা বানায়। এরা বিভিন্ন জায়গা থেকে সকল খড়কুটো জোগাড় করে নিয়ে আসে। মাটি থেকে এত উঁচুতে বাসা বানানোর মধ্যে এদের সাহসিকতার পরিচয় লুকিয়ে আছে। উঁচু জায়গা থেকে নিচের দিকে তাকালে যেমন সবকিছু ছোট লাগে, ঠিক সেরকম এরাও নিচের সবকিছু যাতে ছোট বলে মনে হয়, এজন্য এত উঁচুতে বাসা বানায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওতে কোন পাখির বাসাটি আপনার কাছে বেশি ভালো লেগেছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের অনেক মোটিভেট করে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।